সঠিক খাবার এবং সঠিক যত্ন যদি কোয়েল পাখিগুলোকে না করা হয় তাহলে যে কোয়েল পাখি থেকে তেমন ভালো ডিম পাওয়া যায় না সেটা বুঝতে পারলাম আমি দীর্ঘ এক সপ্তাহ ধরে ওদেরকে আমি নর্মাল খাবার দিতেছি, সেটা হচ্ছে কি ভাত, ভুসি, ফিড এবং কুড়া মিক্স করে। এটা দেওয়ার পরবর্তীতে আমি বুঝতেছিলাম যে বাড়ির যে খাবারগুলো আছে এই খাবারগুলো দিলে, অর্থাৎ ফিড বাদে খাবারগুলো দিলে কোয়েল পাখি থেকে কীরকম ডিম পাওয়া যায়, বাট তেমন আমি কোনো ডিমই পাই নাই দীর্ঘ এক সপ্তাহের ভিতরে। তেমন কোনো ডিম আমরা আমাদের কোয়েল পাখিগুলো থেকে পাই নাই। তো সেক্ষেত্রে কোয়েল পাখিগুলো থেকে যদি ভালো ডিম পেতে হয় অবশ্যই তাদের যে খাবারটা আছে ওই খাবারটা দিতে হবে। দীর্ঘ এক সপ্তাহে আমরা আমাদের কোয়েল পাখি থেকে ডিম পাইছি হচ্ছে কি মাত্র 2 পিস। এটা কোনো কথা? আপনারাই বলেন। আমি যদি কোয়েল পাখিগুলোকে ভালো খাবার দিতাম, ওদেরকে ফিডটা দিতাম, তাহলে কিন্তু ওরা আরও